খাবারের দামটা একটু বেশি, সরকারের এদিকে একটু যদি নজর দিত খুব ভালো হইতো, কারণ এখন খামারিরা পোষাইতে পারতেছে না। কিন্তু ছাগলের থেকে এটা লাভজনক। ছাগলের দেখা যায় একটা বাচ্চা হইলো 1 মাস 2 মাস 6 মাসও আপনার হিট আসতেছে না, কিন্তু এটা বাচ্চা হওয়ার 3 দিন পরে হিট আসে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ক্ষেত খামার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রংপুরে সাতমাতার একটি ভেড়ার খামারে এসেছি। এখানে ভেড়া কিভাবে লালন পালন করা হয় সে সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। বিস্তারিত দেখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসুন আমার সাথে ভেড়ার খামারে আমরা যাচ্ছি। ভালো আছেন ভাই? আপনার নামটা? আমার নাম মোহাম্মদ মোশারফ ভাই। এই খামারের মালিক কে? মহাজন আছে আজাদুল আলম। এই দেখাশোনা কি করে? আপনি করেন? মানে খামার যখন প্রথম শুরু হয় তখন থেকে কি আপনি আছেন? হ্যাঁ, তখন থেকে আছে। এই খামারের মধ্যে আপনার কি কি? ছাগল আছে, ভেড়া আছে, গরু আছে, হাঁস আছে, মুরগি আছে। হাঁসও আছে, মুরগিও আছে, গরু আছে, মানে পরিপূর্ণ প্যাকেজ। হ্যাঁ, কবিতর ছিল। কবিতরও ছিল। এটা পরিপূর্ণ প্যাকেজ। ভেড়া কতগুলো আছে? ভেড়া আছে 44টা। আর গরু কয়টা আছে? গরু আছে 18টা। গরু 18টা। আর ছাগল 16টা। 16টা আছে। এই গরু 18টার মধ্যে কি 18টা কি দেশি না বিদেশি? সব বিদেশি। ফ্রিজিয়ার আছে, তারপর সাইওয়াল আছে। দর্শক, সময় স্বল্পতার কারণে আজকে শুধু আমি আপনাদেরকে ভেড়া সম্পর্কে বিস্তারিত জানাবো। আপনার ভেড়া কয়টা দিয়ে শুরু করছে? ভেড়া ছিল প্রথমে 2-1টা আনা হয়েছিল, তারপর থেকে এভাবে বাড়তেছে, আবার কিনা হচ্ছে, আবার বাড়তেছে, আবার কিনা হচ্ছে। ভেড়ার কতটা জাত আছে? ভেড়ার অনেক কটা জাত আছে। আপনার এখানে কোন কোন জাতের ভেড়া আছে? আমাদের এখানে যেটা মোটামুটি যেটা ভালো এটাই আছে। ভেড়া আপনার বাচ্চা দেয় কটা করে বছরে? 2টাও দেয়, 1টাও দেয়, 3টাও দেয়, খুব ভুল ভবিষ্যৎ 4টাও দেয়। 2টা 3টা 4টা, মানে ডিপেন্ড করে আর কি, যে যতটুকু ক্ষমতা দিতে পারে। কিন্তু ছাগলের থেকে এটা লাভজনক। ছাগলের দেখা যায় একটা বাচ্চা হইলো 1 মাস 2 মাস 6 মাসও আপনার হিট আসতেছে না, কিন্তু এটা বাচ্চা হওয়ার 3 দিন পরে হিট আসে। 3 দিন পরে হিট আসে। আমরা বছরে কয়বার দেন? 3বার। বছরে 3বার হয় না, 2 বছরে 5বার দেয় আর কি। ভেড়াকে আপনারা খাবার দেন? কি কি খাবার দেন? বুট দেই। বুট দেন? হ্যাঁ, তারপরে ঘাস আর পোয়াল একসাথে কাটিয়ে দিই। মেশিন আছে না? মেশিনে কেটে দিই। মেশিনে কাটেন। বুট কয় কেজি করে দেন প্রতিদিন? বুট সকালবেলা দেই 5-6 কেজি, বিকালবেলা দেই 5-6 কেজি। বিকালবেলা 5-6 কেজি। দিনে 2বার খাবার দেন? না, ঘাসটা 3বারে দেই। ঘাস 3বার বুটটা শুধু দেওয়া হয় 2 বেলা। ঘাস 3বার, বুট 2বার। আপনার বুট দিনে কয় কেজি যায়? 10-12 কেজি যায়। 10-12 কেজি যায়। আর ঘাসটা ঘাস পোয়াল মিলিয়ে মনে করেন আপনার 50-60 কেজি যায়। 50-60 কেজি যায়। ভেড়াগুলোকে প্রজনন কিভাবে করান? ওখানে পাটা আছে, ওরা নিজেরা নিজেরা। ছেলে পাটা আছে এখানে? হ্যাঁ, ভেড়ারও আছে, ছাগলেরও আছে। ওটা আমাদের দেখাইতে হয় না, ওরা নিজে নিজে হিট আসলে পাটাই বুঝতে পারে। আর ভেড়ার তো হিট আসলে আপনি বুঝতে পারবেন না। ছাগলের যেমন বুঝে যায়, ভেড়া ওরা পাটাই শুধু বুঝবে। পাটা আপনার কতগুলো আছে? ভেড়ার পাটা আছে 4-5টা। ভেড়া পাটা 4-5টা। ভেড়ার বাচ্চা জন্ম হওয়ার পর কতদিনের মধ্যে উপযুক্ত হয় খাবার? খাওয়ানো প্রাপ্তবয়স্ক হয় 2 মাস পর্যন্ত হয়ে যায়। 2 মাস পর্যন্ত হয়। একটা বাচ্চা যখন জন্মগ্রহণ করে তখন ওয়েট কতটুকু হয় ভেড়ার বাচ্চা? ওটা 700-800 গ্রাম। 700-800 গ্রাম হয়। আর 2 মাস পরে প্রাপ্তবয়স্ক যখন হয় তখন ওয়েট কতটুকু হয়? তখন 4-5 কেজি হয়। একটা ভেড়ার দাম কত? একটা ভেড়ার দাম আপনার ভেড়ার উপর নির্ভর করবে। বাচ্চাগুলো যেটা 2 মাসি বয়স বাচ্চা, এগুলো সৌন্দর্য হয়, দেখা যায় আপনার 3000 টাকা পাওয়া যাবে, 4000 টাকা পাওয়া যাবে। আর যেটা বড়, যেটা বড়, ওটা 7-8 হাজার, 8 হাজার, 7-8 হাজার টাকা আর কি। আপনার ভেড়ার খরচ, যেটা খাবার খরচ, যেটা সেটা প্রতিদিনে কত টাকা আপনার আনুমানিক যায়? ধরেন বুটটা যাচ্ছে আপনার, এটা বুট কম দামিটা তো খেলে আমরা 500 থেকে 600 টাকার মধ্যে। 600 টাকা। হ্যাঁ, আর ঘাস মনে করেন আপনার এই 200-250 টাকার। ঘাস 250? ঘাস কি আবাদ করেন না কিনে? এটা কেনাই, আপাতত জায়গা আছে কিন্তু করা হয় না। ঘাস কত করে কিনেন আপনি? ঘাস তো এখন কেজি হিসেবে কিনতেছি 3 টাকা কেজি। এই ভেড়ার পিছনে কয়জন লোক খাটে, পরিশ্রম করে? মানে একটার পিছনে তো আমরা একবারে লাগি নাই, দেখা যায় সবগুলোর পিছনে আমরা 3জন বা 4জন থাকি। 3-4জন থাকেন সবগুলো? হ্যাঁ, সবগুলোই হয়ে যায়। ভেড়ার রোগ কি কি হয়? ভেড়ার রোগ ওই জ্বর, সর্দি, কাশ এগুলি হয়, কিন্তু বেশি একটা হয় না। ভেড়ার অত একটা হয় না। আপনার ছাগলেরই রোগ বেশি হয়। এগুলোর মধ্যে কি দেন আপনি? কি ডোজ, মানে কি ওষুধ খাওয়ান? এগুলো আমরা প্যারাসিটামল খেলাই, যেটা দেখি যে বেশি সমস্যা তখন ডাক্তার নিয়ে আসি। তাছাড়া বড় ধরনের কোনো রোগ হয় না, বড় ধরনের তো খারাপ রোগ হয় না। ভ্যাকসিন কি কি দেন? ভ্যাকসিন তো টিপিআই দেই। টিপিআই? আর টিপিআই দিই, কৃমির ডোজ মারি, শেষ।
কিরমির ডোজ আর পিপি এই দুটাই শুধু আপনার ভ্যাকসিন নেই, তাছাড়া না। নরমাল ওষুধ হিসেবে প্যারাসিটামল এগুলোই খাওয়ান। পিপিআর বছরে 4 মাস পর পর দেওয়া হয়। মানে 4 মাস, পিপিআর 4 মাস পর পর দেন, মানে বছরে 3 বার দেন। আর কিরমিরটাও একই কেস, কিরমিরটা ওই 4 মাস পর পর বছরে 3 বার। 6 মাস পরে দেওয়া যায়, কিন্তু 4 মাসে দিলে ভালো হয়। 4 মাসে দিলে ভালো হয়। এই ভেড়া পালন করে যে খরচ যাওয়ার পরে লাভ করা সম্ভব কিনা? সম্ভব নেই। আপনারা কি ভেড়া বিক্রি করেন এখান থেকে? না না না। আপনার শখের বসে আর কি পুষতেছেন। ভবিষ্যতে আপনি ভেড়ার খামারটা আরো বড় করবে কিনা, এটা কি বলতে পারবেন? এই তো বাড়তেই থাকবে, দেখা যাক কিছু বাড়বে, কখনো কমবে, কখনো বাড়বে। তাহলে মোশাররফ ভাই, আচ্ছা ঠিক আছে, এতক্ষণ কথা বলার জন্য আপনার অনেক ধন্যবাদ। নতুন যারা উদ্যোক্তা আছে, নতুন যারা মানে বেকার যুবক আছে, তারা ভেড়া পালন করে লাভ করতে পারবে কিনা সেই উদ্দেশ্যে আপনি কিছু বলেন। ভেড়া পালিয়ে অনেক লাভ করা সম্ভব, যদি শ্রম দেওয়া যায়, চেষ্টা করা যায়, অবশ্যই সম্ভব। আর খাবারের দামটা একটু বেশি, সরকারের এদিকে একটু যদি নজর দিত খুব ভালো হইতো, কারণ এখন খামারেরা পোষাইতে পারতেছে না। মোশাররফ ভাই, ভালো থাকেন, সুস্থ ঠিক আছে, থাকেন, আল্লাহ দোয়া করি। ভালো থাকেন। এই পর্যন্ত, নেক্সট ডেটে আমরা আসবো আপনার গরু ভিডিও করতে। আচ্ছা আজকে এই ঠিক পর্যন্ত। আছে, আচ্ছা ধন্যবাদ ঠিক ভাই। আছে। দর্শক, এতক্ষণ আমি আপনাদেরকে ভেড়ার খামারটা ঘুরে দেখানোর চেষ্টা করলাম। দর্শক, ভেড়া পালনে কষ্ট কম কিন্তু লাভ বেশি। আপনারা যারা ইনভেস্ট করতে পারতেছেন না, ভেড়ার খামারের উপর ইনভেস্ট করেন, অবশ্যই লাভ করবেন। আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।